হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি ফ্রেন্ডস আজ আমি আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। ফ্রেন্ডস, আমরা যে টয়েসগুলো খুঁজে পেয়েছিলাম, আমরা আজ সেই টয়েসগুলোই ইন্ট্রোডিউস করাবো তোমাদের সাথে। দেখো ফ্রেন্ডস, প্রথমে কি সুন্দর একটি স্পোর্টস কার। দেখো, নাইস কালার একটি স্পোর্টস কার, অরেঞ্জ কালার। এটা আমরা পেয়েছিলাম। দেখো, ওকে। ওয়াও, এখন আমরা আরও একটি কার ইন্ট্রোডিউস করাবো। ওয়াও, একটি স্পিডি আর একটি স্পোর্টস কার। ওয়াও, নাইস। ওয়াও, এখন যেটি ইন্ট্রোডিউস করাবো সেটি হচ্ছে ওয়াও, একটি অ্যাডভেঞ্চার কার। নাইস কালার একটি অ্যাডভেঞ্চার কার। ইয়েস, আর একটি কার ইন্ট্রোডিউস করাবো। দেখো, নাইস কালার একটি ট্যাক্সি। ওয়াও, নাইস কালার একটি ট্যাক্সি। ইয়েস, অনেক সুন্দর একটি ট্যাক্সি। এবার যেটি ইন্ট্রোডিউস করাবো সেটি হচ্ছে ওয়াও, একটি নাইস কালার টুরিস্ট বাস। নাইস। এখন যেটি ইন্ট্রোডিউস করাবো সেটি হচ্ছে ওয়াও, একটি ভেসপা, অনেক সুন্দর একটি ভেসপা। ও ইয়েস, নাইস। এখন যেটি ইন্ট্রোডিউস করাবো সেটি একটি ওয়াও, একটি ডাবল ডেকার বাস, অনেক সুন্দর একটি বাস। ওয়াও, এখন যেটি ইন্ট্রোডিউস করাবো সেটি একটি ট্যাক্সি। ইয়েস, নাইস কালার একটি ট্যাক্সি। ওয়াও, এখন যেটি একটি ইন্ট্রোডিউস করবো সেটি হচ্ছে ও ইয়েস, একটি সুপার কার। নাইস কালার একটি সুপার কার। ওয়াও, এখন যেটি ইন্ট্রোডিউস করবো সেটি হচ্ছে একটি অ্যাডভেঞ্চার কার। ইয়েস, নাইস কালার অ্যাডভেঞ্চার কার। ওয়াও, এখন দেখো আর একটি চয়েস ইন্ট্রোডিউস করাবো। ও ইয়েস, নাইস কালার একটি চয়েস। দেখো ফ্রেন্ডস, অনেকগুলো চয়েস আজ তোমাদের ইন্ট্রোডিউস করিয়ে দিলাম। দেখো, আমার মনে হয় তোমাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে ফ্রেন্ডস। তা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল এবং আমার সাথে থাকবে। তো আজ আমি ভিডিও এখানেই রাখবো। ওকে ফ্রেন্ডস, বাই।